গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষকে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষই, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে মোটামুটি, আছে তোমাদের আশীর্বাদে। আমি কোনো রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসতে পারছি না, কারণ অ্যাকচুয়ালি বলতে আমার রিকোয়েস্ট ভিডিও করতে ভালোই লাগে না। আমি ব্লগ ভিডিও তোমরা দেখো, কিন্তু তোমরা তো আমার ব্লগ ভিডিও দেখো না, আমার যার ফলে আমার ইউটিউবের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের বারবার বলছে আমার দুটো বাচ্চা আছে, একটু সাপোর্ট করো। ঠিক আছে, তোমরা আমার ব্লগ ভিডিও দেখবে না, তাই রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসতে হলো। তো আমি কক চ্যালেঞ্জ নিয়ে আসছি, আজকে কক চ্যালেঞ্জ করবো। ঠিক আছে, তো অনেকেই রিকোয়েস্ট করেছিল দিদি কক চ্যালেঞ্জ করো, দিদি কক চ্যালেঞ্জ করো। তো ছেলেমেয়েরাও ঘুমোচ্ছে, তো চলো আজকে কক চ্যালেঞ্জই করি। ঠিক আছে, যতটা পারবো চেষ্টা করবো। চলো। কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে এসছে আমার। উল্টি চলে আসছে। খাবার টেবিল দিতে লং টার্ম চ্যালেঞ্জ যাবে, দেখো। আর নতুন নতুন চ্যালেঞ্জ বলো, এক চ্যালেঞ্জ করতে ভালো লাগে না, নতুন নতুন ভালো যেগুলো করতে পারবো সেরকম দেখে বলো, করবো। কঠিন ব্যাপার, কষ্ট দিকে
গলা চিড়ে গেছে, গলা ঢুকে গেছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক একটু করো, শেয়ার করো, একটু ব্লগগুলো দেখো, ঠিক আছে? শেয়ার করে দিও। টাটা, বাই বাই।